ভাইরাল হয়েছে গান জুড়িয়ে যাচ্ছে পান। কি ভাইরাল হয়েছে গান জুড়িয়ে যাচ্ছে পান আর এইসব 12 ভাতারের জন্য যত সব সোশ্যাল মিডিয়ার দুর্নাম। ঠিক বলেছো। সো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। আজকের ঘটনা কি? সো গাইস, আজকে কথা বলবো কিছু 12 ভাতারি মামুনিদের নিয়ে। এই সময় কম, শুরু করো। সো গাইস, চলো আর বেশি না কথা বললে 12 ভাতারিদের গাড়ে দেয় আঙ্গুল ভরে। তো ভাই আমি আর কি বলবো, আমি তো জানতাম যে বুক টিপলে দুধ বেরোয়, কিন্তু এই ভিডিওটি দেখার পরে তো মনে হচ্ছে আমার ধারণা সম্পূর্ণ ভুল। কি সমাজ তুমি ধন্য দুধ টিপে জল বের করানোর জন্য। হ্যাঁ বৌদি, এখন তো কাছে চাইবে, কারণ এখন ঠান্ডা না, ঠান্ডাতে কি আর এই অবস্থা একা একা ভালো লাগে? ঠিক বলেছো। আরে বৌদি, কি করতে যাব সেটা তো আগে বলবে। ও বৌদি, বুঝতে পেরেছি, এইসব করতে যেতে হবে তো। আর আমি এইসব করতে যেতে পারবো না, কারণ আমার এই সম্বন্ধে অত অভিজ্ঞতাই নেই। মিথ্যে কথা। আরে বৌদি, শুধু কমর কেন, তুমি যদি বলো যে লেবু দুটো দাবানোর কথা সেটাও দাবিয়ে দেবো। আরে বৌদি, শুধু তেল কেন, একদম জীবন মানে যে যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। এই ভিডিওটা না দেখলে আমি বুঝতেই পারতাম না। এইসব ভিডিও দেখে দুঃখে হিলায় ধন, আর এখন আর কি করার আছে, চলে যাচ্ছি বৃন্দাবন। साला ये दुख का खत्म नहीं होता बे। शौक था उसे बनाना आता था, हमें मचने का शौक था। বলছি যে কাকু, এত আস্তে দিলে কিন্তু বৌদি থাকবে না। অন্য ঠিকঠাক দিতেই পারে না, আই মিন ভালোবাসা।